हेलो फ्रेंड्स, न्यू होराइजन इन होमिओपैथी चैनले यूट्यूबर सकल दर्शक के आर एक बार स्वागत जानाई। आमी डॉक्टर अम्बुजकान्ति साहा आज आरेकटी नतून भिडियो निये आपनादेर सामने उपस्थित होयेछि। असंख्य यूट्यूब दर्शक अनुरोधे आज आमी आमादेर शिरदाड़ा बा मेरुदंड एवं बड़ बड़ जयंटेर एमन एक समस्या निये आलोचना करब जा कम बयसी छेले मेये जेमन एई 20 थेके मध्य 30 पर्यन्त छेले मेयेदेर विशेष करे छेलेदेर मध्ये समस्याटी खूब देखते पावा जाय। समस्याटी हलो एनकाइलोजिंग स्पन्डिलाइटिस। फ्रेंड्स, एई एनकाइलोजिंग स्पन्डिलाइटिस कि केन हय, कादेर हय, कोन कोन होमिओपैथिक ओषुध अत्यंत कार्यकर एवं कि कि साबधानता स्वास्थ्यविधि मेने चला दरकार एवं की की व्यायाम करा दरकार, यही समस्त जानते होले आमार ए भिडियोटी अपनादेर सम्पूर्ण देखते हबे। आर जदि भिडियोटी भालो लेगे थाके ताहले अवश्यई लाइक करबेन, बंधुदेर मध्ये शेयर करबेन, कोनो प्रश्न थाकले कमेंट बक्स अथवा ह्वाट्सएपे लिखे जानाबेन। आर आपनि जदि ए चैनेले नतून हये थाकेन ताहले अवश्यई सबस्क्राइब बेल पुश करे चैनलटिके सबस्क्राइब करबेन जाते नतून नतून भिडियोगुली आपनि खूब सहजेई देखते पान। एनकाइलोजिंग स्पन्डिलाइटिस सम्बन्धे विशदे जानते हले प्रथमेई जानते हबे एनकाइलोजिंग स्पन्डिलाइटिस आसले कि। एटी आमादेर मेरुदंडेर एक धरनेर प्रदाहजनित बात, जेखाने मेरुदंडेर जे छोटो छोटो हाड़ थाके मालार मतो गाँथा थाके परपर, सेई हाड़गुली परस्पर जुड़े जाए एवं एकटी लाठी बा बाँशेर आकार धारण करे, जे जन्य एनकाइलोजिंग स्पन्डिलाइटिस के बाम्बू स्पाइन डिजीजों बला है। एखाने कि है, प्रथमे मेरुदंडेर नीचे अंश जेखाने एकटी चैप्टा हाड़ थाके जाके बला है सैक्राम, से ही सैक्राम दुदिकेर हिप बोनेर संगे जुड़े जाए, ए प्रदाहेर फले सेटी जुड़े जाए एवं तार फले ओई जायगाटी स्टीफ होये पड़े एवं धीरे धीरे एई जे हाड़गुलो परस्पर एके अपरेर संगे जुड़े जाए, फले कि है ओई मेरुदंडेर जे नमनीयता सेटा सम्पूर्ण नष्ट हो जाए एवं पुरो मेरुदंड सामनेर दिके सामान्य झुके जाए। प्रचंड व्यथा है, कष्ट है, नाड़ाचाड़ा करते खूबी असुविधा है। और एछाड़ाओ समस्त बड़ बड़ जॉइंट जेमन हिप जॉइंट सेगुलो आड़ष्ट हो जाए, सेगुलो शक्त हो जाए। तारपर नी जॉइंट, एंकल जॉइंट माने गोड़ालीर जे जॉइंट, तारपर शोल्डार जॉइंट एवं कांधेर जो जॉइंट आछे सेई समस्त जॉइंट, एमन कि बुकेर जे रिब्स बा पाजर थाके सेगुली सामनेर दिके जे स्टार्नाम हाड़ेर संगे जुड़े थाके एवं पिछने जे भार्टिब्रार संगे जुड़े थाके सेइगुलो एकेबारे ऑसिफाइड हये जाए माने हाड़ेर मतो हये जाए। तार फले कि हय, ब्यथार संगे संगे निश्वास प्रश्वास एओ प्रचंड कष्ट हय, निश्वास छाड़ते बा प्रश्वास निते बुके खूब ब्यथा करे। एछाड़ाओ এই যে আমাদের অক্ষিকোটরের যে হাড় সেখানেও এই একই ধরনের অসিফিকেশন হয় বা হাড়গুলো জুড়ে যায়, যার ফলে চোখেও প্রচণ্ড ব্যথা করে এবং চোখ লাল হয়ে যায়, আবার চোখের ভিশনও অনেকটাই বিঘ্নিত হয়। এই যে অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস, এই রোগটির আসল কারণ কিন্তু এখন পর্যন্ত জানা যায়নি, যদিও এর পিছনে কোনো একটি জিনের উপস্থিতি লক্ষ্য করা যায়। সেই জিনটির নাম হলো HLA-B27। কোনো রক্ত পরীক্ষা করে যদি দেখা যায় যে HLA-B27 পজিটিভ, তাহলেই কিন্তু বুঝতে হবে এই রোগটি অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস। এর সঙ্গে সঙ্গে এই যে সমস্ত লক্ষণগুলো দেখা গেল, সেই লক্ষণ অনুযায়ী যদি দু একটা পরীক্ষা করা হয় তাহলেই আমরা সহজে ধরে নিতে পারি যে এটি অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস। যেমন মেরুদণ্ডের পিছন দিকে আর কোমরের যে জয়েন্ট আছে যেটাকে বলা হয় লাম্বো স্যাক্রাল জয়েন্ট, সেখানে যদি একটি MRI করা হয় তাহলেই দেখা যাবে যে সেখানে এই অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিসের যে পরিবর্তন সেগুলো সব ওখানে ধরা পড়ে যায়। আর তাছাড়া রক্তে HLA-B যে জিন আছে সেটিও যদি ধরা পড়ে তাহলে তো রোগ সহজেই ডায়াগনোসিস হয়ে যায়। এছাড়াও যেহেতু এটি একটি প্রদাহজনিত বাত বা রোগ, সেই কারণে এটি একটা রক্ত পরীক্ষা করতে হয়, যেমন CBC বা রুটিন ব্লাড করে দেখা যায় যে ESR অনেকটাই হাই থাকে, আবার CRP বা কার্বোহাইড্রেট রিয়াকটিভ প্রোটিন বলে একটা টেস্ট আছে সেটিও একটু বেশি হয়। এই যে অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিসের যে সমস্ত কষ্ট, সেই কষ্টকে লাঘব করার জন্য
কতগুলো হোমিওপ্যাথিক ওষুধ এবং তার প্রয়োগবিধি আমি এখন জানিয়ে দিচ্ছি। প্রথম যে ওষুধটি আসছে সেটি হলো ইসকুলাস হিপ। এখানে কি হয়, কোমরের যে হাড় সেটি জুড়ে যাওয়ার ফলে প্রচণ্ড কোমরে ব্যথা হয়, তারপর ব্যথা পিঠে হয়, ঘাড়ে হয় এবং তারপর পেটেও ব্যথা হয়। পেটে প্রচণ্ড গ্যাস হয়ে যায়, ঠিক ওঠা বসা করা যায় না, যার জন্য খাবার হজম হয় না এবং গ্যাস হয়। তা এই ধরনের যে কষ্ট, নড়াচড়াতে খুবই কষ্ট হয়, এই ধরনের কষ্টে ইসকুলাস হিপ 2-4 ফোঁটা সারাদিনে 3-4 নিয়মিত খেতে হয়। এই যে অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস, এটি কিন্তু একটি ক্রনিক ডিজিজ, মানে একদিনে হয় না, ধীরে ধীরে একটু একটু করে হাড়গুলো জুড়ে পুরো একটি কষ্টকর, মানে একদম পঙ্গু মতো অবস্থা হয়ে যায়, হাত পা ঠিকভাবে চলাচল করে না, যার জন্য এটি একটি ক্রনিক ডিজিজ এবং এটি সারতে অনেক সময় লাগে, কিংবা এমনও হয় যে হয়তো পুরোপুরি সারে না কিন্তু ভালো রাখা যায়। এই যে ইসকুলাস হিপ বললাম, এই ওষুধটি দীর্ঘদিন ব্যবহার করতে হয়, নিয়মিত খেতে হবে এবং এর ফলে দেখা যাবে যে স্পন্ডিলাইটিসের যে সমস্ত লক্ষণ সেগুলো ধীরে ধীরে কমে যাচ্ছে। এর পরে যে ওষুধটি আসছে সেটি হলো ক্যালকেরিয়া ফ্লোর, এটিও অতি পুরাতন, বাতের জন্য খুবই প্রসিদ্ধ ওষুধ। এখানে কি হয়, কোমরে প্রচণ্ড ব্যথা হয়, সমস্ত হাড়ের জয়েন্টে ব্যথা হয়, পিঠে ব্যথা হয়, আর এই ব্যথাগুলো সাধারণত একটু বিশ্রাম থেকে উঠে যদি সময় প্রথমেই হাঁটাচলা করা হয় তাহলে প্রচণ্ড ব্যথা হয়, তারপর প্রথম একটু হাত পা নাড়াচাড়া করলেও প্রচণ্ড ব্যথা, কিছুক্ষণ হাঁটাচলার করার পরে দেখা যায় যে ব্যথা বেদনা উপশম হয় এবং ধীরে ধীরে আস্তে আস্তে কমে যায়। এই সমস্ত লক্ষণ থাকলে ক্যালকেরিয়া ফ্লোর 200 সামান্য জলের সঙ্গে 3-4 মিশিয়ে সারাদিনে 3-4 কিছুদিন ব্যবহার করলে ব্যথা যন্ত্রণা অনেকটাই কমে যায় এবং নিয়মিত ব্যবহার করলে দেখা যায় যে পেশেন্টের সমস্ত কষ্টই আস্তে আস্তে দূর হয়ে যায়। এর পরে যে ওষুধটি আছে সেটি হলো সিমি সিফিউগা। যে সমস্ত ছেলেমেয়ে কম্পিউটারে সারাদিন কাজ করে, কম্পিউটারে যে কিবোর্ড সেখানে হাত দিয়ে সবসময় কাজ করছে এবং শির দ্বারা ঠিকমতো মেনটেন করতে পারছে না, ওর যে পশ্চারটা সেটা ঠিকমতো মেনটেন করতে পারছে না, তার ফলে কি হয়, কোমরে ব্যথা হয়, পিঠে ব্যথা হয়, ঘাড় আড়ষ্ট হয়ে যায়। এই ধরনের যদি অসুবিধা থাকে তাহলে কিন্তু সিমি সিফিউগা 200 3-4 সামান্য জলের সঙ্গে মিশিয়ে দিনে 3-4 নিয়মিত ব্যবহার করলে এই সমস্ত কষ্টই দূর হয় এবং স্পন্ডিলাইটিস এর হাত থেকে ধীরে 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 মুক্তিই পাওয়া যায়। এর পরে যে ওষুধটি আসছে সেটি হলো ক্যালিকার্ব। ক্যালিকার্বেও কোমরে, থাইয়ে, হাঁটুতে, কাঁধে প্রচণ্ড ব্যথা হয়, ঘাড় পিঠ নাড়ানো যায় না এবং এই ব্যথা সারা শরীরেই ছড়িয়ে পড়ে। এই সমস্ত কষ্টে ক্যালিকার্ব 200 3-4 সামান্য জলের সঙ্গে মিশিয়ে প্রতিদিন 3-4 নিয়মিত সেবন করলেই দেখা যায় যে স্পন্ডিলাইটিসের সমস্ত কষ্টই ধীরে ধীরে কমে যায়। এর পরে যে ওষুধটি আসছে সেটি হলো ক্যালমিয়া ল্যাটিফোলিয়া। এখানে কি হয়, ব্যথা ঘাড়ের থেকে আরম্ভ হয়, ঘাড়ের থেকে আরম্ভ হয়ে ক্রমশ নিচের দিকে নামতে থাকে আর পুরো শির দ্বারা, কোমর, হাঁটু সব জায়গায় প্রচণ্ড ব্যথা হয়, হাঁটাচলা করতে খুবই কষ্ট হয় এবং ওই বিশ্রামে থাকলে একটু ভালো লাগে বা একটু গরম শেক দিলে ভালো লাগে। এই সমস্ত লক্ষণ যদি থাকে তাহলে ক্যালমিয়া ল্যাটিফোলিয়া 200 3-4 সামান্য জলের সঙ্গে মিশিয়ে প্রতিদিন 3-4 নিয়মিত খেলেই দেখা যায় যে এই স্পন্ডিলাইটিসের যাবতীয় কষ্ট ধীরে ধীরে দূর হয়ে যায়। এর পরে যে ওষুধটি আছে সেটি হলো রাস্টাক্স। রাস্টাক্স যে কোনো বাতের জন্য খুবই পরিচিত ওষুধ এবং অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিসের ক্ষেত্রেও এটি একইভাবে প্রযোজ্য। যেখানে দেখা যায় যে বাতের ব্যথা, যেমন কোমরে প্রচণ্ড ব্যথা, শির দাঁড়ায় ব্যথা, ঘাড়ে ব্যথা, সব জয়েন্টে ব্যথা, এই যে ব্যথাগুলো রাত্রে ঘুমানোর পরে খুব বেড়ে যায়, ভোরবেলা বাড়ে এবং প্রথম উঠে যখন হাঁটাচলা করা হয় তখন প্রচণ্ড বেশি হয়, তারপর ধীরে ধীরে সারাদিনে ব্যথা কমতে কমতে একদম স্বাভাবিক হয়ে যায়। এই সমস্ত লক্ষণে রাস্টাক্স 200 3-4 সামান্য জলের সঙ্গে মিশিয়ে নিয়মিত ব্যবহার করতে হবে, করলেই দেখা যায় যে এই ধরনের কষ্ট ধীরে ধীরে দূর হয়ে যায়। এখন এই যে অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিসের যে সমস্ত ওষুধের নাম বললাম, ব্যবহার বিধি বললাম, এই সমস্ত ওষুধ খাওয়ার সঙ্গে সঙ্গে কতগুলো স্বাস্থ্যবিধি কিন্তু খুব মেনে চলা দরকার। যেমন যে সমস্ত রোগীর
অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিসে ভুগছেন, দীর্ঘদিন ধরে ভুগছেন, তারা কিন্তু যেন দৈনিক যে কাজকর্ম, যদি বাড়ির কাজ হয় বাড়ির, কিংবা বাইরে যদি গিয়ে কাজ করতে হয় সেই কাজকর্ম যেন নিয়মিত চালিয়ে যায়। ওই কাজ থেকে বিশ্রাম নিয়ে যদি বাড়িতেই থাকা হয় তাহলে কিন্তু রোগ আরও বাড়তে থাকে। তবে হ্যাঁ, খুব ভারী কাজ করা যাবে না, বা খুব ভারী জিনিস তোলা কিংবা অনেক দূর হাঁটা, এ সমস্ত একটু রেস্ট্রিক্ট করতে হবে, একটু কমাতে হবে। এরপরে হচ্ছে যে নিয়মিত একটা নির্ধারিত ওষুধ খেয়ে যেতে হবে। তারপর হচ্ছে যে এই যে আমাদের দাঁড়ানো বা বসা, রোগীদের মনে রাখতে হবে যে একটা দাঁড়ানোর যে পোশ্চার সেটা মেনটেন করতে হবে। যেমন দাঁড়ানোর সময় একদম শির দ্বারা সোজা করে দাঁড়াতে হবে, কোমর সোজা করে দাঁড়াতে হবে, পা সোজা করে দাঁড়াতে হবে, মাথা উঁচু করে দাঁড়াতে হবে, এইভাবে দাঁড়াতে হবে। আর এই দাঁড়ানোটা প্র্যাকটিস করার জন্য আয়নার সামনে প্রতিদিন 5 মিনিট 7 মিনিট করে এইভাবে দাঁড়িয়ে প্র্যাকটিস করতে হবে। তারপরে দেখা যাবে যে আস্তে আস্তে ওইভাবে দাঁড়াতে দাঁড়াতে এই সেই এই যে শির দাঁড়া বা মেরুদণ্ডের যে ব্যথা সে অনেক কমে যায়। এরপর হচ্ছে বসার যে পশ্চার সেটাও খুব স্বাভাবিক রাখতে হবে, শির দাঁড়া একদম সোজা রাখতে হবে, পিঠ কাঁধ চেয়ারের সঙ্গে পিছন দিকে আটকে দিতে হবে, পা মেঝেতে ঠেকিয়ে রাখতে হবে, আর থাইয়ের সঙ্গে পায়ের একটা 90 ডিগ্রি অ্যাঙ্গেল রাখতে হবে। এইভাবে বসলে ব্যথা অনেক লাঘব হয় এবং এই স্পন্ডিলাইটিসের থেকে অনেক আরাম পাওয়া যায়। এরপরে হচ্ছে যে যারা খুবই স্থূলকায়, যাদের ওজন খুব বেশি, তাদের মনে রাখতে হবে যে খুব বেশি ওজন হওয়ার ফলেই কিন্তু জয়েন্টের মধ্যে চাপ পড়ে এবং শিরদাঁড়ার মধ্যে চাপ পড়ে, তার ফলে কিন্তু ব্যথা যন্ত্রণা কষ্ট স্টিফনেস যেটাকে বলা হয় একদম আটকে যাওয়া, সেই সমস্ত ব্যথা কষ্ট বেড়ে যায়। সেই কারণে শরীরের ওজন কমাতে হবে। ওজন কমানোর জন্য প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে যে খাদ্য তালিকায় কিছু জিনিস বাদ দিতে হবে। যেমন যে সমস্ত খাবারে খুব ফ্যাট থাকে, সম্পৃক্ত ফ্যাট, যেমন ঘি, চর্বি, মাখন, এই সমস্ত খাবার বাদ দিতে হবে। আমিষ জাতীয় খাবার যেমন খাসির মাংস বা খুব বেশি ডিম, এগুলো কম খেতে হবে। আর একটু ব্যায়াম করতে হবে। এই সমস্ত করে শরীরের ওজনটাকে যতটা পারা যায় কমিয়ে আনতে হবে, তাতেও কিন্তু অনেক আরাম হবে। এরপরে হচ্ছে যে খোলা জায়গায় অন্তত 15 থেকে 20 মিনিট রোজ হাঁটতে হবে। একটা নিরিবিলি ঘর, অন্ধকার ঘরে ঘুমোতে হবে, কারণ দেখা যায় যে অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিসের পেশেন্টদের রাত্রের দিকেই কষ্টটা বেশি বাড়ে আর ঘুমের ব্যাঘাত হয়, বা ঘুম ভালো না হলে ব্যথা বেড়ে যায়। সেই কারণে এরকম একটা নিঃশব্দ পরিবেশে ঘুমানোর ব্যবস্থা করতে হবে। যারা ধূমপান করেন তারা ধূমপান বর্জন করবেন, কিংবা যারা অ্যালকোহল নেন সেই অ্যালকোহলও বর্জন করতে হবে। এই দুটো কারণেই কিন্তু অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিসের যে প্রদাহ সেই প্রদাহ খুব বাড়ে এবং কষ্ট বেশি হয়। প্রতিদিন অন্তত 3 লিটার জল খেতে হবে, কারণ এই যে জল আমাদের পুরো শরীরকে হাইড্রেট করে রাখে, হাইড্রেটেড অবস্থায় রাখে, যার ফলে কী হয় প্রদাহ অনেক কমে যায় এবং শরীর সুস্থ থাকে। তারপর একটা খুব সহজ ব্যায়াম আছে, সেই ব্যায়ামটা করলে অনেক উপকার পাওয়া যায়। যেমন ধরুন আয়নার সামনে দাঁড়ালেন, দাঁড়িয়ে একটা হালকা পিচ বোর্ডের বই মাথার উপরে চাপিয়ে রাখতে হবে। ওই অবস্থায় শির দাঁড়া সোজা করে, মাথা সোজা করে বই এমনভাবে রাখতে হবে যেন সেটা পড়ে না যায়। এইভাবে 1 মিনিট 2 মিনিট 5 মিনিট ওই অবস্থায় থাকতে হবে। তারপর ধীরে ধীরে, মানে একদিন দুদিন তিন দিন রেগুলার এটা প্র্যাকটিস করতে হবে, এবং ধীরে ধীরে ওই বই মাথায় নিয়ে ঘরের মধ্যেই একটু হাঁটাচলা করতে হবে যাতে বইটা পড়ে না যায়। এই যে অভ্যেসটা হয়ে গেলে কী হবে, শির দাঁড়া একদম সোজা থাকবে, মাথা সোজা থাকবে, আর তার ফলেই এই অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিসের যে বক্রতা, মানে যে স্টিফনেসটা, সেই স্টিফনেসটা অনেকটাই কমে যাবে এবং খুব সহজ সরল হাঁটাচলা হয়ে যাবে। এই ধরনের যে বিধিনিষেধ এগুলো একটু মেনে চলতে হবে, স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, খাওয়া দাওয়া রেগুলার কন্ট্রোল করতে হবে, বা যেমন নিরামিষ জাতীয় খাবার একটু বেশি পরিমাণে খেতে হবে। আর যেমন ধরুন চোখের যদি কোনো সমস্যা হয়, যেমন চোখে দেখতে অসুবিধা বা চোখ লাল হয়ে যাওয়া, তাহলে অবশ্যই একজন অপথ্যালমোলজিস্টকে দেখিয়ে নিতে হবে, কোমরের একটা MRI করে নিতে হবে, এবং রক্ত পরীক্ষা যা বললাম সেগুলো করতে হবে। এই সমস্ত ব্যবস্থা নিলেই দেখা যায় যে ধীরে ধীরে এই স্পন্ডিলাইটিসের কষ্ট কমতে থাকে। আশা করি আমার এই ভিডিওটির থেকে আপনারা সামান্য হলেও
উপকার পাবেন। আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব, এই আশা নিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।